ঢাকা শহরে ইট কংক্রিটের এই যে ভিড়ে এবং যান্ত্রিক যানগুলোর চিৎকারের মাঝেও কিন্তু পাখির ডাক শোনা যায়। খোলা আকাশ পাওয়া যায় এবং দেখা যায় এরকম গাছ, ফুল, সঙ্গে প্রকৃতির নির্মল বাতাস। দেখুন কি শুভ্র আকাশ, পাখি উড়ছে, কংক্রিটের স্তূপ দেখা যাচ্ছে, কংক্রিটের কাঠামো দেখা যাচ্ছে, গাছ দেখা যাচ্ছে, ফুলও কিন্তু দেখেছি।